बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु आलाइकुम वरहमतुल्लाह। सुप्रिय शिक्षार्थीबृंद तुम्हरा केमन आछो? आशा रखी भालो आछो। अनलाइन क्लासे तुम्हारे जानाई स्वागतम। आमी जुबेदा खातुन सहकारी शिक्षक रामनगर एकाडेमी रामगंज लक्ष्मीपुर। आमार आजकेर पाठदानेर विषय हलो नवम दशम श्रेणी कविता। कवितार नाम झर्नार गान, लिखछेन सत्येंद्रनाथ दत्त। তাহলে আজ আমরা সত্যেন্দ্র দত্তের কবি পরিচিতি সম্পর্কে জানি। 1882 খ্রিস্টাব্দে কলকাতার কাছাকাছি নিমতা গ্রামে কবি সত্যেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। তাহলে কবি সত্যেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন কত সালে? 1882 খ্রিস্টাব্দে কলকাতার কাছাকাছি নিমতা গ্রামে। তত্ত্ববোধিনী পত্রিকা সম্পাদক ও 19 শতকের বিশিষ্ট প্রাবন্ধিক অক্ষয় কুমার দত্ত ছিলেন তার পিতামহ। সত্যেন্দ্রনাথ দত্ত বিএস শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। ছাত্রজীবন থেকে তিনি কাব্য চর্চা করতেন। দর্শন, বিজ্ঞান, ইতিহাস, ভাষা, ধর্ম ইত্যাদি বিচিত্র বিষয়ে তিনি অনুরাগী ছিলেন। প্রাত্যহিক জীবনে প্রচুর সময় তিনি অধ্যয়ন ও কাব্য অনুশীলনে ব্যয় করতেন। সবিতা, সন্ধিক্ষণ, বেণু ও বীণা, হোমশিখা, কুহু ও কাকা, অব্র আবির, বেলা শেষের গান, বিদায় আরতি প্রভৃতি তার মৌলিক কাব্য। তার অনুবাদ কাব্যগুলোর মধ্যে রয়েছে তীর্থরেণু, তীর্থসলিল, ফুলের ফসল ইত্যাদি। ছন্দ নির্মাণে তিনি অসাধারণ নৈপুণ্যের পরিচয় দিয়েছেন, এই জন্য তিনি ছন্দের রাজা বলে পরিচিত। 1922 খ্রিস্টাব্দে মাত্র 40 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। তাহলে সত্যেন্দ্রনাথ দত্তের জন্ম হলো 1882 খ্রিস্টাব্দে, মৃত্যু হলো 1922 খ্রিস্টাব্দে। মাত্র 40 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। তাহলে আমরা এখন কবিতাটি আবৃত্তি করি। ঝর্নার গান লিখেন সত্যেন্দ্রনাথ দত্ত। চপল পায় কেবল ধাই, কেবল গায় পরীর গান, পুলক মোর সকল গায়, বিবল মোর সকল প্রাণ, শিথিল সব শিলার পর, চরণ থুই দুদুল মন, দুপুর ভোর জিজির ডাক, জিমায় পথ ঘুমায় বন, বিজন দেশ কুজন নাই, নিজের পায় বাজাই তাল, একলা গাই একলা দায়, দিবস রাত শ্বাস সকাল, ঝুঁকিয়ে গান জুম পাহাড়, ভয় দেখায় চোখ পাকায়, সংখ্যা নাই সমান যায়, টগর ফুল নপুর পায়, কোন গিরির হিমলালাট, গামলো মোর উদ্ভবে, কোন পরীর টোটলহার, কোন নাচের উৎসবে, খেয়াল নাই নাই রে ভাই, পাইনি তার সম্বাদেই, দাইলীলায় খিলখিলাই, বুলবুলির ভুল সাথে, বনজাউয়ের যুবগুলায়, কালসারের দলছরে, শিংশিলায় শিলার গায়, ডালচিনির রং ধরে, ঝাঁপিয়ে যাই লাপিয়ে দেয়, দুলিয়ে যাই অচল ঠাট, নাড়িয়ে যাই বাড়িয়ে যাই, টিলার গায় ডালিম পাট, শালিক সুখ বুলাই মুখ, থল জাজির মকমলে, জরির জাল আংরা খায়, অঙ্গমোর জলমলে, নিম্মে দাই শুনতে পাই, পটিক জল হাঁকছে কে, কণ্ঠাতেই তৃষ্ণা যার, নিকনাশেই পাকছে কে, গরজ যার জলসেচার, পাত কুয়ার জাকনা সেই, সুন্দরের তৃষ্ণা যার, আমরা দাই তার আসেই, তার খোঁজে বিরাম নেই, বিলাই তান সরস লোক, চকর চায় চন্দ্রমায়, আমরা চাই মুগ্ধ চোখ, চপল পায় কেবল দাই, উপল গায় দিজিলিক, দুলদুলাই মন বলাই, ঝিলমিলাই দিগি দিক। তাহলে আসো আমরা এখন কিছু নতুন শব্দ শিখি। বিবুল, অচেতন বা বিবুল, বিজন নির্জন, কুজন কলরব, জুম পাহাড় নিরূপ পাহাড়, হিম তুষার, সুখ টিয়ে পাখি, থল স্থল জাজি, এক প্রকার জলজ গুল্প,
মখমল, কোমল ওই মিহি কাপড়, আংরাখা, লম্বা ও টিলাটালা পোশাক বিশেষ। পটিক জল, চাতক পাখি, বিলাই বিতরণ করি, বিলাই বিতরণ করি। চকর পাখি বিশেষ, চন্দ্রমা চাঁদের আলো, উপল গায় পাথরের আগাতে। আমরা পাঠ পরিস্থিতি সম্পর্কে জানি। চপল পা পুলকিত গতিময়, স্তব্ধ পাথরের বুকে আনন্দের পদচিহ্ন, নির্জন দুপুরে পাখির ডাকও শোনা যায় না, পাহাড় যেন দত্তের মতো গাড় ঘুরিয়ে ভয় দেখায়। এত কিছুর মধ্যেও জন্নার চঞ্চল আনন্দময় পদধ্বনিতে পর্বত থেকে নেমে আসে সাদা জলরাশি ধারা, চমৎকারের ধ্বনি মাধুর্য ও বর্ণ বৈভব। এই জলধারার যে সৌন্দর্য এবং অমীয় স্বাদ তা তুলনারহিত। গিরি থেকে পতিত এই অম্বুরাশি পাথরের বুকে আঘাত হেনে চতুর্দিকে ছড়িয়ে পড়ে যে অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে তা সত্যি মনোহর। তাহলে আজ আমরা জন্নর গান সম্পর্কে কবিতাটি জানলাম, পরবর্তীতে আবার জানব। আবার আগামী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।